হাই গাইস, আজকে আসলাম আপনাদের সঙ্গে একটু কথা বলার জন্য। আমি নৌকা দিয়ে এক জায়গায় যাইতেছি, এই বানপানির মধ্যে চারিদিকে খালি বানপানি। দেখুন, দেখাতে একটু ভালো লাগতেছে, দৃশ্যটা দেখা অনেক ভালো। আমাদের আমাদের কাছে ভালো লাগতেছে, আর হয়তো আপনারাও, আশা করছি হয়তো আপনাদের কাছেও বহুত ভালো লাগতেছে বানপানির দৃশ্যটা। যাওয়ার মাধ্যমে একটা বড় শ্যালো একটা দেখলাম, আমাদের শ্যালোর থেকে বড় আর কি। দেখেন, চারিদিকে খালি পানি আর পানি, পানির মধ্যে দেখেন বাড়ি ঘর। এখানে কিন্তু রাস্তাঘাট নাই, খালি জলপথ, পানির উপর দিয়ে খালি। রাস্তা যা ছিল সব পানির তলে গেছে, রাস্তাঘাট সব ভেঙে গেছে, এখন নাই। এখন খালি কি যাতায়াত করা লাগে, নাও দিয়ে, ঘোড়া দিয়ে, শ্যালো দিয়ে, এটি বস্তু দেখে আমরা যাতায়াত করতে পারি। কিন্তু আমরা কিন্তু এখন রাস্তা নাই, আমাদেরকে রাস্তাতে কিন্তু যাতায়াত করতে পারি না। দেখেন, এই যে আমাদের এখানে মরা পাটের খেতি করছে, মরা পাট খেতি করে মরা পাট ধুইছে, সিলাইছে, সিলাইয়া আপনার এই যে দাগের মধ্যে পতার খালি ফিল্ড আছিল, ফিল্ডের মধ্যে কি শোলাগানো শুকাইয়া দিছিল। তারপরে যে পানি পড়ছে টিলগুলা, ওই যে একটা নাও দেখা যাইতেছে আমাদের সামনে, ওটা চলে গেছে। এখন আমরা পাইলামই পড়াই কাছাকাছি আছি। এই দেখেন নদীর মধ্যে এখানে কত সুন্দর করে জাল, ধর্মজাল করে খাওয়া, আমরা ধর্মজাল কই, খরা জাল কই, এই কেউ একজনে এক কথা করে খাওয়া। ওই দেখেন কত সুন্দর করে জালগুলা কি বান্ধা রাখছে, এই জালগুলা দিয়া মাছ মারি আমরা। মানে বহুত ধরনের মাছ ওঠে, বয়েল, তারপর আপনার ফেকা, গ্লাস কাপ, বিভিন্ন ধরনের মাছ ওঠে আর কি। আমরা 5টার সময় মাছটা বেশিরভাগ মাইরেই খাই, মাছ কিনি না। মানে নদীর জাল নিয়ে নদীর গেলেই আমরা মাছ মারতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকেন আমাদের। আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য আরও বেশি বেশি ভিডিও